শ্রদ্ধাঞ্জলি। হে অষ্টমী রবি, জন্মিলে মরিতে হয় জগতের এ আমোক বিধানকে কেউ অপেক্ষা করতে পারে না। মৃত্যুর কাছে সকলেই পরাজিত, পাল ছেঁড়া তরীর মতন এ জীবন নিয়ে সত্যগুণ আসে বহু সমুদ্রে কোনো এক দুঃসাহসিক অভিযান নিয়ে। অধিকাংশ সত্যগুণ জগতের অসীম মায়ার আবর্ত হয়ে মোহ অন্ধকারে শুধু দৌড়ঝাঁপ দিয়ে কেটে দেয় তাদের জীবন। পরিণামে ভব সমুদ্রে অতল গর্বে নিমজ্জিত হয় জীবনতরী, যার সম্মুখ নিশানা খুঁজে পাওয়া দুষ্কর হয়ে পড়ে। কিন্তু আপনি এসেছিলেন একজন চেতনা সমৃপ্ত মশাল হাতে নির্ভীক নাবিক হয়ে। অতল সমুদ্রে ডুবে মরার নিশ্চিত আশঙ্কা জেনেও চিত্তে জাগ্রত রেখেছিলেন বুদ্ধ জ্ঞানের অপ্রমত্ত সম্যক দৃষ্টি। তথাগত বুদ্ধের পুত্র পবিত্র শাসনে প্রবজ্ঞা গ্রহণ করে হয়েছেন জাগ্রত কান্ডারি। আজ আপনি নেই, তাই আপনাকে স্মরণ করে জানাচ্ছি অজস্র সম্মাননা। হে বরণ্যের সঙ্গ মনীষা, তথাগত বুদ্ধের সত্যবাণী বুকে ধারণ করে সমাজের উপকার সাধন করাইছিল আপনার ব্রত। 1970 খ্রিস্টাব্দে দুর্লভ উপসম্পদা লাভ করে আপনি সুদীর্ঘে 53 বছর ধরে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলনের মাধ্যমে আত্মপরহিত সাধন করিতেছেন। অবিদ্যাশূন্য এই সংসারে তথাগত বুদ্ধে অবিদ্যা বিনাশী শান্তি তথা নির্বাণ প্রদায়ী সত্য ধর্ম প্রচার ও প্রসারে আপনার ভূমিকা ত্যাগ তিতিক্ষার বিনিময়ে প্রতিটি এলাকায় ছড়িয়ে দিয়েছেন তথাগত বুদ্ধের মৌলিক সত্যাদর্শ। ধন্য হয়েছে এলাকার জনসাধারণ আপনার ন্যায় একজন নিষ্ঠাবান বিনয়ী সূক্ষ্মদর্শী প্রজ্ঞাবান ভিক্ষু পেয়ে বুদ্ধ শাসনে প্রবৃত্ত উপকার সাধিত হয়েছে। উপকৃত হয়েছে গোটা বৌদ্ধ সমাজ তথা মহান ভিক্ষু সংঘ। আপনার বিনয় আদর্শ দেখে অনুপ্রাণিত হয়েছে অনেক নবীন ভিক্ষু সমাজ। তাই আপনি ছিলেন নিঃসন্দেহে একজন সঙ্গ মনীষা। আপনার ন্যায় কবি একজন মহাপেরু চলে যাওয়া শাসন সদ্ধর্ম তথা বৌদ্ধ সমাজের জন্য সত্যি অপূরণীয় ক্ষতি হয়েছে, যা কোনোদিনও পূরণ হবার নয়। এ যেন মহাকাশের এক উজ্জ্বল নক্ষত্রের কথা। হে বিদায়ী সন্ন্যাসী, আপনি তেগময় জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করে জাতি ধর্মকে সত্যের সুগন্ধি ও আলো বিলিয়ে দিয়েছেন। আপনার ছিল না কোনো ছলনা, সংকীর্ণতা ছিল না কোনো বৈষম্য, যা করে গেছেন মানুষের জন্য, মানবতার জন্য, সদ্ধর্ম শাসনের জন্য। আপনার ত্যাগ অবদান আমাদের পথ চলার চেতনা ও প্রেরণার উৎস হয়ে থাকবে। আপনার এই মহান অবদান আমরা সকৃতজ্ঞ চিত্তে আজীবন স্মরণ করব। পরিশেষে জানি আপনাকে আর দুচোখ ভরে দেখতে পাব না, দেখব না আপনার হাস্যজ্বল মুখ, শুনব না আর মধুর মৈত্রীর বাণী, হাস্যরসে পরিপূর্ণ আলোচনা পাব না, অমিলন স্নেহ ছায়া। আপনার যাত্রা শুভ হোক, নির্বাণভিমুখে দাবিত হোক আপনার চিত্ত গতি, আমাদের এই কামনা। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি হোক। শ্রদ্ধা বলত এদের গাং বাম ভিক্ষু সঙ্গ এবং দায়ক দায়িকা বৃন্দ। সাধু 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 সাধু। ধন্যবাদ যে পূর্ণ অনুষ্ঠান আমি আরম্ভ করতে যাব। প্রথমে আমি বুদ্ধ বন্দনা করি।